श्री सिद्धांत सरस्वती विजयते गौरी गोष्ठीपति। वंदे गुरुपद्वंदम भक्तबिंद समन्वितम श्रीचैतन्य प्रभु वंदे नित्यानंदसहोदितम श्रीनंदनंदन वंदे राधिका चरणोदयम् गोपीजन समयुक्त बिंदावन मनोहर वाशाकुश कृपा सिंधुभ्य पति पावने वैष्णवभ्यो नमो नमः। मूकं करोति वाचा पंगुं लंघयति गिरिं यत्कृपातमहं वंदे परमानंदमाधवम् वृंदावै तुलसीदेव वै पिया वै केशवस्य कृष्णभक्तिपदे देवी सत्यवत्त्वे नमो नमः। नारायण नमस्कृत्य नरं चैव नरोत्तमं देवीं सरस्वतीं व्यासं ततो जयो मुदीरे संकीर्तने कृष्ण कथोपदेश गौरीय पत्रस्य प्रकाशने च सदानुरक्त गुरुभक्ति युक्त भक्ति प्रमोदाक्ष जगोवरुण धैयम् सदा परिभवग्न भविष्टदोहम् तेथास्पदम् शिव विरिञ्चनुतम् शरण्यम् वेत्तातिहम् पनुतपाल भवाद्दिपूतम् वंदे महापुरुषते चरणारविन्दम् यत्पादपल्लवनखचन्दमनि छटाय विस्फुरजितकमपि गववधूष्वदर्श पूर्णानुराग रससागर सारमूर्ति साराधिका मयि कदा कृपां कर। श्रीकृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर शिवसदि गौरभक्तबिंद श्रीकृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर शिवसदि गौरभक्तबिंद हरे कृष्ण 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 हरे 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 राम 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 हरे। आजानुलंबित भुजौ कनकावदतो संकीर्तनय कवितरो कमलायताक्षो विशाम्बरौ द्विजवरौ जुगधर्मपालौ वंदे जगत्प्रियकरौ करुणावतारौ। हरे कृष्ण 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 हरे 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 राम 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 हरे हरे। नमामि गंगे तव पाद पंकजं सुरासुरैर्वंदितो दिव्यरूपं भुक्तिं च मुक्तिं च ददासि नित्यं भावानुरूपेण सदा नरानां। गंगा तरंगरमणीय जटाकलापं गौरी निरंतर विभूषी त्वाम भागम् नारायणो प्रियमनंगो मदापहारम् वाराणसी पुरपति भजवीशनाथम् वागीशजुष्व वदने लक्ष्मीर्यस्य च वक्षसि यस्यास्ते हृदय संविहित त्वं नृसिंहमहं भजे। हरे कृष्ण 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 हरे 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 राम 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 हरे।
Ramani jana sanga sukancha sake charame bhayadam purusartho bharam bhajagodrumakanonoranjividum Gauriya Goshtipati Srila Bhakti Siddhanta Saraswati Goswami Prabhupada Paramahansa Jagadguru janichen Jodi Gaurango ki bostu Gaurango ki bostu ere jante gele jodi keu jante chay tale sokon rokomer osos sangoke take age porityag kortei hobe Gauriya Goshtipati Srila Bhakti Siddhanta Saraswati Goswami Prabhupada Paramahansa Jagadguru janichen Gaur ki bostu ki adbhut ek bostu Gaurango সেটা যদি কেউ অন্তর থেকে জানতে চায় তাকে যে কোনো ভাবে সর্বতোভাবে সমস্ত রকমের অসৎসঙ্গকে তাকে ত্যাগ করতেই হবে যদি তা ত্যাগ না করা যায় তাহলে কোনো রকম ভাবে সে গৌরাঙ্গ মহাপ্রভু কি বস্তু সে জানতে পারবে না আর জানার যদি দরকার তা না থাকে তাহলে সংসারের ভগার খালে ডুবে মরুক কিছু করার নেই ভক্তিমন ঠাকুর বলছেন Gauro bimukh nijojani jani por. Bhakti Vinod Thakur janachen Gauro bimukh nijojani jani por. Atha jini Gaur bimukh se amar jodi nijojano hoy take onayase amar porityag korar bidhan. Eta holo broto. Jeta Bhagavad Gita Mahapuran bolchen sajanakkho doshu. Era sajan rupe amar kache royechen sri putra adi bondhu bandhob. কিন্তু এরা আমাকে শোষণ করছেন এইজন্য ভাগবতী মহাপুরাণ বলছেন এদেরকে মনে হয় সজন এরা আমার নিজজন কিন্তু এরা কেউই আমার নয় এরা সজনাক্ষা দস্যু বলা হয় একে বলা হয় সজনাক্ষা দস্যু অজামিলের মতো এত ভালো লোক জগতে পাওয়া খুব মুশকিল সরল ব্রাহ্মণ জ্যেষ্ঠ ব্যক্তির প্রতি প্রচণ্ড শ্রদ্ধা সবার প্রতি গায়ত্রী মন্ত্র জপ করেন ফলমূল আহার করেন সুন্দর করে কোনো নোংরা কোনো কিছু ছিল না কিন্তু অজামিলের কি হয়ে গেল লোকের কপালে কখন যে কি হয় এই জন্য যারা সচেতন সাধু মানে সচেতন মানে অ্যালার্ট তারা সবসময় কিন্তু প্রতি মুহূর্তে চিন্তা করে আমাকে মায়া ধরছে না তো আমার ভুল হয়ে যাচ্ছে না তো মায়া ধরছে না তো এই রকম চেতনা ছাড়া যদি কোনো ব্রহ্মচারী সন্ন্যাসীকে দেখা যায় আদৌ ভজন করবে না এর ভজন করা লোকই নয় সবসময় অ্যালার্ট সাবধান কোনো মায়া ধরছে না তো আমাকে সমস্ত সময় চিন্তিত একবার যদি আমায় মায়া ধরে তাহলে আবার তো আমার জন্মজন্মের একটা চক্করে পড়ে যাব একবার যদি ধরে ফেলে কোনো মতে তাহলে আমার তো আবার জন্মজন্মের চক্করে পড়ে যাব সর্বনাশ কী হবে তো ভরত মহারাজ তো কোনো অভদ্র লোক ছিল না ভরত মহারাজের মতো ব্যক্তি জগতে সুদূর্লভ এত বড় রাজা ধার্মিক তার সম্বন্ধে বলা আছে সে এই রকম বয়সে সমস্ত মলবত যহৌ মলবত মল মানে মলমূত্র যেমন ত্যাগ করে ধন সম্পত্তি রাজপাট এত রাজরানী টাকা পয়সা সমস্ত জগতের ঐশ্বর্য সমস্ত ত্যাগ করে তিনি ভগবানের চরণে মনোনিবেশ করবেন বলে চলে এসেছিলেন কোথে পুলস্থ আশ্রমে সেই নেপালের তরাই অঞ্চলে পুলস্থ আশ্রম অপূর্ব চারিদিকে পাহাড় পর্বত নদী নালা গণ্ডকী নদী প্রবাহিত হচ্ছে সেখানে চলে এলেন তিনি সেখানে এসে তিনি মনোনিবেশ করলেন তিনি আবার মায়াতে পড়বেন বলে তো আসেন নাই তিনি মায়া ছেড়ে এসছেন যে এত মায়া ছেড়ে এলো সমস্ত কিছু তিনি ত্যাগ করে চলে এলেন এবং তার ভালোই হচ্ছিল তার ছিল জ্ঞান মিশ্রা ভক্তি ভালোই হচ্ছিল কোনো ভুলভাল ছিল না বেশ দিনে দিনে উপলব্ধি করছেন অরুণোদয়ের সময়তে গণ্ডকী নদীর জলেতে নেবে সমানে সূর্যমণ্ডলের মধ্যে ভগবানের ধ্যান করতেন জল দিতেন অপূর্ব মানে তার উন্নতি এত সুন্দর হচ্ছিল ভাবা যায় না খুব শীঘ্রই সে উপলব্ধি করছেন সত্যি জগৎটা কী
এরকম অবস্থায় ভগবান তার পরীক্ষা নিলেন। পরীক্ষাটা কি ছিল না, যেখানে চান করছেন তার ওপর ওপারটা হলো জঙ্গল, সেখানে একটা সিংহ চিৎকার করলেন হুম করে, করার সঙ্গে সঙ্গে একটা হরিণ জলপান করছিলেন, অন্তর্বর্তী ছিলেন তার হরিণ, ভয়েতে মনে করলো আমাকে ধরে ফেলবে, লাফ মারলে, লাফ মারাতে কি হলো সন্তান জলে ভেসে চলে যাচ্ছে আর নিজে মরে গেল মা। হরিণের হাত খুব হাট খুব দুর্বল, যদি দৌড়াতে দৌড়াতে সিংটা ঝোপে যেন আটকে যায় মনে করে আমাকে ধরে ফেলেছে, ও সঙ্গে সঙ্গে হাট ফেল করে, হরিণের হাট অত্যন্ত দুর্বল, বাচ্চাটা জলে ভেসে যাচ্ছে, এই দৃশ্যটা দেখা যায় না, এই দৃশ্যটা তো দেখা যায় না, সবে একটা বাচ্চা জন্মালো জলে ভেসে গণ্ডগোল পাহাড়ি নদী, সঙ্গে সঙ্গে ভরত মহারাজ বললেন এটা আমার কর্তব্য, তাকে গিয়ে ধরে নিয়ে এলেন, ধরে নিয়ে এসে সেই শিশুকে হরিণ শিশুকে বাঁচালেন, আর ভালো কথা, খারাপ কিছু তো নয়, কিন্তু বাঁচাবার পরে যেটা করার কর্তব্য কী ছিল তার, তিনি চিন্তা করলেন হরিণ শিশুটার মা চলে গেছে, এখনই আমি মা বাবা সবই আমি, বলে কী করলেন হরিণ শিশুটার যত্ন করতে আরম্ভ করলেন। মানুষ চিন্তা করে না যেখানে সে তার নিজের এনার্জি শক্তিটা দেবে, যেখানে তার এনার্জিটা দেবে সেখানে আসক্তি হয়, যেখানে তার চিন্তা চেতনা তার শারীরিক এনার্জি দেবে সেখানে আসক্তি হয়ে যায়। ভক্তিবল্লভ তোমার প্রায়ই এ কথাটা বলতে, কথাটা ঠিকই, হরিণ শিশুটাকে সে মানুষ করতে আরম্ভ করল, সে ভাবা ভুলে গেল আমি কিন্তু সমস্ত রাজপাট ছেড়ে এসেছি, আমার ছেলে এতগুলো, আমার স্ত্রী রাজরানী সব ছেড়ে এসেছি, এই কথাটা মনে থাকলো না, সে ভুলে গিয়ে ওই হরিণ শিশুটার যত্ন করতে আরম্ভ করলেন। যত্ন করে কী হলেন, অল্প কথায় বলি, তিনি ওখানে আবদ্ধ হয়ে গেল, হরিণ শিশুটা খেলা করে, ও যখন পুজো করে হরিণ শিশু এসে মাথা দিয়ে একটু গুঁতা মানে আমার সঙ্গে খেলো, এখন এগুলো কী করছো তুমি, কোমল কোমল সিং দিয়ে এরকম গুঁতো মারে আমার সঙ্গে খেলো, এগুলো কী করছো তুমি, কখনো কখনো পুজোর জিনিসগুলো নষ্ট করে দেয়, মুখ দিয়ে দেয়, আবার গিয়ে ফেলে দিয়ে জল আনতে হয়, তবুও মারে না, এই করতে করতে কী হলো তার আসক্তি হয়ে গেল। যেটা কালকে বলছিলাম যে একটা কবুতর তার কীভাবে সর্বনাশ হলো, মায়া কীভাবে আসে অজান্তে আসে, কাউকে জানাবে না, গোপনে চলে আসবে, এসে সমস্ত আমাদের জীবনের সমস্ত সারবস্তু, এরা সমস্ত ভক্তিমন্ডল করছেন পুরুষার্থ হরণ, আমাদের সব হরণ করে নিয়ে চলে যাবে, কখন আসবে কখন যাবে যে কল্পনা করা যাবে। ভরত মহারাজের ভজন হলো না, তার সমস্ত মানসিক চিন্তা ভাবনা ওই হরিণ শিশুটার মধ্যে, ভজন সব ল্যাটা চুকে গেল, ভজন আর হলো না, শেষে কী হলো হরিণ শিশু হারিয়ে গেল, হে কোথায় গেল চিন্তায় সে একবার উন্মা, এ ভগবান গেল কোথায়, শেষে কী হলো তার মৃত্যু চলে এলো, মৃত্যু আসাতে তার হরিণ জন্ম হলো, জং জং বা অপি স্মরণ ভাবম তেজতি অন্তে কলেবরম, এই অনুযায়ী যে যে ভাবনা নিয়ে যে যে ক্রিয়াকর্ম করবে যে ব্যথার আসক্তি হবে সেই আসক্তি অনুযায়ী তার পরের জন্ম হবে, এটা মনে রাখতে হবে। তার ওরকম জন্ম হলো কালঞ্জর প্রদেশে, সেখানে তার জন্ম হলো কালঞ্জর প্রদেশে, সেখানে সে জন্ম নিল, অপূর্ব জন্ম নিয়ে এবার সেখানে কী হলো তার কিন্তু চেতনাটা রয়ে গেছে, যেহেতু সে করেছিল যথেষ্ট ভালো করেছিল, অনেক উন্নতি লাভ করেছিল, সেই জন্য সে মনে মনে ভাবছে যে আমি তো পূর্বে জন্মে ভরত মহারাজ ছিলাম, স্মৃতিটা যায়নি, ভগবৎ স্মৃতি থাকে বাস্তবিক যদি চেষ্টা করে, সে তখন কী করলো ওই রকম হরিণ অবস্থায় সে কী করলো চোখের জল ফেলতে ফেলতে কালঞ্জর প্রদেশ থেকে যে পুলহ আশ্রমে যেখানে পূর্বে তিনি ছিলেন ভরত মহারাজ ওখানে চলে এলেন, কোথা থেকে কোথায় চলে এলেন, চলে এসে কী করতেন
ওই জলেতে নেবে চান করতেন হরিণকে, তিনি কিন্তু হরিণ জন্ম হয়েছে, কিন্তু জলেতে মনে আছে স্মৃতি, জলেতে নেবে চান করতেন, কিছু ডাকতেন, কোনো মতে করতেন। তারপরে সেই জন্মেতে সে যে ভুল করেছে তার অনুতাপ অনলে জ্বলছে, জ্বলতে জ্বলতে কী করলো, ওই গণ্ডকী নদীর পবিত্র জলে সে দেহ ছাড়ল। ছাড়ার পর যেহেতু ভগবৎ স্মৃতি নিয়ে ছেড়েছে, প্রথমবারে হরিণের স্মৃতি নিয়ে ছেড়েছিল, আর এখন তার পূর্বজন্মের ভজনের কথা মনে ছিল, সেই জন্য তার স্মৃতি গেল না, সেই জন্য ভগবৎ স্মৃতি, সেই জন্য তার এবার জড়ভরদ রূপে তার জন্ম হল, ঠিক আছে না? তো এইভাবে একটা মানুষ সামান্য একটা এত বড় রাজা, তার বুদ্ধিটা কি আপনি কম মনে করেন? আপনার বুদ্ধি বেশি, ওর কি বুদ্ধি কম ছিল যে এত বড় রাজ্য চালাত সমস্ত জগতের? ছেলেকে বুদ্ধি কম ছিল না, কিন্তু মায়া ধরলে পরে বুদ্ধি কাজ করে না, মায়া ধরলে পরে বুদ্ধি আর তখন আর কাজ করে না, এটা স্বাভাবিক। অজামিলের ক্ষেত্রে কি হলো, অজামিল তো কোনো নোংরা লোক নয়, গায়ত্রী মন্ত্র সবই করে, কি তার জীবনে কিভাবে মায়া চলে এলো দেখে চিন্তা করে আঁতকে উঠা যায়, কি করে তার মায়া আক্রমণ করলো তাকে অজামিলকে, সে আর ছাড়তে পারলো না। তার ধর্মপত্নী রয়েছে ভদ্র ঘরের, একদম পবিত্র পবিত্রা সে মহিলা, সমস্ত ছেড়ে দিলেন, দিয়ে কী করলেন, ওই বেশ্যার সঙ্গ করতে আরম্ভ করলেন। খালি একটা দৃশ্য, তার আমাদের কত বড় সাহস, আমরা মোবাইল এগুলো ঘাটা, আমি তো চিন্তা করি আমাদের উদ্দেশ্য কি ভগবত প্রাপ্তি, আমাদের সত্যি কি উদ্দেশ্য ভগবত প্রাপ্তি? আমাদের যদি প্রাপ্তি আমাদের ভগবত প্রাপ্তি হয়, তাহলে রূপ সনাতন আদি তারা কীভাবে ভজন করেছেন, আমাদের গুরুবর্গ বহুপাদ আদি ভক্তিময় ঠাকুর, সেগুলো তো আমরা কই মনে রাখি না, আমাদের মনে তো থাকে না সেগুলো। তাহলে কী করে বলা যায় যে আমরা হরিভজন করবার জন্যই এসছি, আমাদের প্রতিজ্ঞা হরিভজন করে আমরা ভগবানকে প্রাপ্ত, কোনো কথা নেই, এটা কোনো প্রমাণ হচ্ছে না। অজামিলের মতো ভদ্রলোক সে বেশ্যার পাল্লায় পড়ে গেল, কত ছেলে মেয়ে হলো, শেষে তার কোনো এক ঋষি বা দু একজন, এরা নাম হলো তোমার এ কয়েকজন ঋষি হঠাৎ সেখানে যাওয়ার সময়, পুরাণে আছে এগুলো, ভাগবতে নাই, সেখানে তাদের ওই বাগানেতে ছিল রাত্রিটা, অজামিল তখন ছিল না, অজামিলের স্ত্রী ছিল, তাকে বলল তোমার ছেলে জন্মালে তখন তার ছেলে রাখবে, ছেলের নাম রাখবে ওই যে অজামিল, হ্যাঁ নারায়ণ রাখবে, এটা তারা ওই যে সামান্য একটু, আবার ভাগবতে যে পিঙ্গলা বেশ্যার কথা বলা আছে তার ওই একই, পিঙ্গলবেশ্যার যে মাথাটা ঘুরে গেল কখন, মানে একদিন রাত্রিবেলা অজগর তপস্বী সেখানে ছিল বারান্দায়, একটা রাত্রি, ও তো যেখানে থাকে সেখানে থাকে, ও তো কোনো ভালো মন্দ কোনো কিছু নেই, একটা রাত্রি ওখানে ছিল, ওই এক রাতে তার ওই ভাব ওগুলো দেখে সামান্য, তার সঙ্গে পৃথিবী নিয়ে হয়তো করেছিল, হয়তো কিছু জল দিয়েছিল, কিছু একটা করে থাকবে, তার জীবন ঘুরে গেল। তাহলে অজামিলে দেখুন, অজামিলের ছেলেটার নাম নারায়ণ রাখল, আর এই নারায়ণ রাখতে গিয়ে তার মঙ্গল হয়ে গেল, এভাবে হয়ে গেল। সৌভরী ঋষির দেখুন, সে তো কোনো অন্যায় করেনি, কিন্তু সৌভরী ঋষির একটা ভুল হয়েছিল, এটা হচ্ছে কি গরুর ভগবান তার তাকে শাসন করা তোমার অধিকার নেই, গরুর ভগবানকে তুমি শাসন করবে এটা তোমার তো অধিকার নেই, গরুর ভগবান, গরুরকে গরুর বলবো না, গরুর ভগবান, ভগবত পার্শ্বদ ভগবত তা আছে তার ভগবান, ওই অপরাধ হল। তার মৎস্য সঙ্গ দেখে জলের তলায় কি মৎস্য সঙ্গ, বিজাতীয় ব্যক্তি, মানুষও না কিছু না, তাহলে ভাগবতজি মহাপুরাণে আছে কোনো বিজাতীয় কাউর কোনো মৈথুন দর্শন করবে না, ভাগবতে লেখা আছে, এমনকি ছবি পর্যন্ত না, কোনো রকমভাবে যিনি ভগবত চরণে যাওয়ার জন্য প্রতিজ্ঞা করেছেন তার জন্য গৌরাঙ্গ মহাপুর কি উপদেশ, সেটা বিচার করলে গায়ের লোম খাড়া হয়ে যায়,
কোটি কোটি জন্ম ধরে ভগবানকে পাওয়া যায় কি এরকম একটা সুবিধা হয়েছে যে আমি বলতে পারছি আমার পরম গুরুদেব ভক্তি সিদ্ধান্ত সরস্বতী কত বড় আমার আমার ছাতি বড় হয়ে যায় কত আমার সৌভাগ্য আমার পরম গুরুদেব ভক্তি সিদ্ধান্ত আবার গুরুপাদ বলতেন আমি তোমাদের গুরু নয় আমি তোমাদের বাবা গুরু নয় তোমাদের গুরুদেব ওই ভক্তি সিদ্ধান্ত উনি তোমাদের গুরু এলাম বলতেন দৈন্য করে সৌভরী মুনির দোষ ওইটা তাহলে ষাট হাজার বছরের তপস্যা সে একটা মৎস্য সঙ্গ দেখে তার গুছে গেল তার সংসার বাসনা জাগল কত প্রস্ফুটিত ফুল ফুলটা ফুটছে মঠে মন্দিরে দেখেছি কত একটা না কত সুন্দর লাল কাপড় সাদা কাপড় আস্তে আস্তে ফুটছে ফুলটা পড়ে গেল ঝরে ঝরে গেল আর হলো না ও ঝরে গিয়ে পড়ে গেল চোখের সামনে দেখা কাজেই মায়ারে করিয়া জয় ছাড়ানো না যায় সাধুগুরু কৃপাবি না না দেখ কোনো রাস্তাই নেই একটা কোনো রাস্তা খুলবে না প্রতি পদে আতঙ্ক কোনো মা আমায় মায়া ধরছে না তো সর্বদায় ভগবান নাম ভগবত চিন্তন অথচ এইসব আস্বাদন তো এরা পায় নাই যদি অন্তত যেমন মধুর আস্বাদন মা বাচ্চাকে ছোটোবেলা দেয় না ছোট্ট আমাদের সমাজে নিয়ম ছিল বাচ্চা জন্মলে আগে নিয়ে মধু বাচ্চাটার মুখে দেয় দিলে ও চাটে এই আস্বাদনটা আমাদের হয় নাই হরিভজনের মধ্যে কি আনন্দ আছে গভীর কি আনন্দময় জগতে প্রবিষ্ট হওয়া যায় আর কি জগতে রয়েছি দুর্গন্ধ দূষিত এই শরীর নিয়ে রক্ত মাংস এ পিণ্ড শরীর কি আছে এর মধ্যে অমেদ্যপূর্ণ কৃমিকীট সংকুলে স্বভাব দুর্গন্ধ বিনিন্দিতান্তরে কলে বরে মূর্তে পরিষ ভাবিতে রমন্তী মুরা বীরমন্তী পণ্ডিতা কি বলছেন বেজা অমেদ্যপূর্ণে কৃমিকীট সংকুলে এই যে শরীরে নজর দিচ্ছ ভালো করে এদিন ধুচ্ছ এরম দেখছ আয়নায় কিন্তু বুঝতে পারছে না অমেদ্যপূর্ণে কৃমিকীট এটা কৃমিকীট অমেদ্য রক্ত মাংস পুঁজ কিছু মল মূত্র এগুলো সব থলি একটা এটা একটা থলি বস্তা এটার প্রতি আমার নজর আমার অন্য কিছুর প্রতি আর নজর নাই তাহলে অমেদ্যপূর্ণে কৃমিকীট সংকুলে স্বভাব দুর্গন্ধি বিনিন্দিতান্তরে স্বভাবতই এটা নোংরা স্বভাবতই এত নোংরা শরীরটা আমি ভাগবতী মহাপ্রসাদ আমি এত গালাগাল দিই আমার শরীরটাকে কল্পনা করতে পারব না কাঁচা গালাগাল রাগ ধরে আমার ভজন করতে করতে আবার যাও বাথরুমে এখানে যাও করতে পারছি না এগুলোর জন্য এত দুঃখ হয় আমার যে এরকম নোংরা শরীর পেলাম কেন আরও ভালো শরীর পেতে পারতাম দুঃখ হয় কিন্তু তথাপি যত্ন নিতে হয় সেবা করতে হবে বলে কিন্তু উপায় থাকে না এ শরীরের পালন পোষণের কোনো রকম কোনো ইচ্ছা নাই তথাপি করতে হবে নাহলে সেবা করা যাবে না তাহলে অমেদ্যপূর্ণে কিমিকীট সংকুলে স্বভাব দীর্গন্ধি বিনিন্দিতান্তরে কলেবরে মূত্রে পুরিষে ভাবিটে কলেবরে শরীরটা মলমূত্র দিয়ে ভর্তি এতে রমণ করার যার ইচ্ছা হয় যেটা দিয়ে শুরু করেছিলাম রমণী জনসঙ্গ সুকঞ্চ সখে চরমে ভয়দম পুরুষার্থম পুরুষার্থহরম তাই অন্য কথা সকলম বিফলম ভজ গোদ্রুম কানন রঞ্জিবিধুম বক্তৃম ঠাকুর লিখছেন তাহলে এতে রমণ করার ইচ্ছা থাকে ছাগল পাগলের ছাগল পাগল যেগুলো মানুষের কিছু বোঝেইনি হুঁশিনি তারা এই দেহতে রমণ করার চেষ্টা করবে আর আনন্দ লুটে নেব কিছু কিন্তু পণ্ডিত যারা যারা কিসে বন্ধন হয় কিসে মুক্তি হয় পরিষ্কার দেখতে পায় চোখ চেয়ে চেয়ে বুঝতে পারে কি কি বিষয়েতে আমার সর্বনাশ হয়ে যাবে এত কোটি কোটি অনন্ত জন্ম একবার সুযোগ পেয়েছি আর ছাড়ব না একবার পেয়েছি এ সুযোগ আর ছাড়ে পৌপাদের বংশে এসছি আর কোনো কথা নেই আর কোনো কথাই চলতে পারে না পৌপাদের বংশে এসছি পৌপাদের বংশে সঠিক জায়গায় এসছি এবার আমি পৌপাদের বংশে আমি সঠিক জায়গায় এলাম বাঞ্ছা করব
কি করে আমি এই সুযোগটা হারাবো, হায় হায়, পৌপাদের বংশে আমি এসে পড়েছি, আমার মহাপুরুষ তাদের বংশে আমি এসেছি, হায় হায়, এই সুযোগটা আর এই সুযোগ আমাকে দেবে না, আর এই সুযোগ আমাকে ভগবান দেবে না, আর যদি এই সুযোগ আমি হারাই তাহলে আমার তো হারানো যাবে না। তাহলে যারা বাস্তবিক পণ্ডিত তারা এই জগতের তুচ্ছ বৈষয়িক সুখ কামিনী কাঞ্চন ভোগের কখনোই চিন্তা করবেন না, কখনোই করতে পারেন না, চিন্তা করবেন না। যারা বোকা মূর্খ তারাই করবেন, এছাড়া করতে পারবেন। ওই জন্য মনে রাখতে হয় অমেদ্য পূর্ণে কৃমিকীট সংকুলে স্বভাব দুর্গন্ধি বিনিন্দিতান্তরে কলে বরে মূর্তে পুরীষে ভাবিতে রমন্তী মূরা বিরমন্তী বলে পণ্ডিত না না দরকার নেই, ও তোমরা করো, তোমরা আনন্দ নাও, আমার দরকার নেই। পণ্ডিত ব্যক্তি হিসেবে জড়ান, পণ্ডিত তো তাকে বলে যে কিসে বন্ধন হবে কিসে মুক্তি জানেন। পণ্ডিত তাকে বলে তিনি পণ্ডিত মানেই বৈষ্ণব, পণ্ডিত অন্য কোনো জায়গায় কাজে লাগতেই পারে না। বাস্তবিক যদি শব্দটার বাস্তবিক ব্যবহার করতে চান তাহলে বৈষ্ণব ছাড়া পণ্ডিত কাউকে বলা যায় না। যিনি জানেন এতে বন্ধন এতে মুক্ত, তিনি সবসময় জীবের প্রতি করুণা পরবশ হয়ে করা কথা বলছে, কতটা ভেতরে রক্ত ঝরিয়ে তবে করা কথাটা বলছে, ভেতরটা ফেটে যাচ্ছে, এদেরকে করা কথা কেন বলছি, বলতে তো ইচ্ছে করে না, কিন্তু না বললে তো শুনবে না। আমাদের চণ্ডীগড়ে নিষ্কিঞ্চন মহারাজ ছিলেন পাঞ্জাবি বৃদ্ধ, খুব ভালোবাসেন আমাকে ভগবানের ইচ্ছায়। তিনি বলতেন মহারাজ ভৈষকা সামনে ভেড়ি পিট না, বললে ভৈষের সামনে যদি ভেড়ি পেটা হয় ও কিছু করবে না, ও কোনো নড়ে চড়ে বসবে না, অ করে মাথাটা খুঁড়িয়ে দিবে, কিছু বুঝবেন। উনি বলতেন ভৈষকা সামনে ভেড়ি পিট না মহারাজ, কুছ নেই হোনে বালা, এ কী হবে এরা, ভৈষের সামনে ভেড়ি পিটলে ও ওরকমভাবেই রয়েছে কিছু, এই হচ্ছে আমাদের অবস্থাটা। কাজেই এই ব্যাপারগুলো চিন্তনীয়। 60,000 ভজনে 60,000 বছরের তপস্যা, 60,000 বছরের তপস্যা নষ্ট করতে তার একটা ফ্র্যাকশন অফ সেকেন্ড লেগেছিল, আমাদের মনে রাখা দরকার। 60,000 ভজনের এই যে তপস্যা তার নষ্ট করতে লেগেছিল একটা সেকেন্ড, খালি মাছের মৈথুন দেখলো ব্যাস সংসার জিগে, অপরাধ তো আগেই ছিল। প্রভুপাদ সেখানে জানাচ্ছেন, প্রভুপাদ সেখানে জানাচ্ছেন যে কখনো সৌভরীর মঙ্গল হয়েছিল, অজামিলের মঙ্গল হয়েছিল, যজাতির মঙ্গল হয়েছিল, কারণ তাদের মধ্যে অন্তত কপটতা ছিল না, বোঝা গেল। প্রভুপাদ বলছেন অন্তত তাদের কপটতা ছিল না, হ্যাঁ দুর্বল ছিল, খারাপ খারাপ কাজ করে ফেলেছি কী আছে, প্রভাত বলছেন অন্তত এদের ভেতরে কপটতাটা ছিল না, নিষ্কপট ছিল, তাই জন্য তাদের মঙ্গলটা হতে পেরেছিল, পরবর্তীকালে মঙ্গল হয়েছিল, সৌভরীয় বুঝতে পেরেছিল। সঙ্গম না কুরিয়াদ পমদাসুয়াতু যোগস্য পারম পরমারু রুক্ষু, যিনি যোগের পথে অনেক ওপরে উঠতে চান, আহা সেই সব দৃশ্যগুলো এখন আমার স্বপ্নের মতো মনে পড়ে, হিমালয়ে গুরু মহারাজের অনুমতি নিয়ে গেছিলাম, এখনও ভুলতে পারি না, হিমালয়ে বিভিন্ন জায়গায় যে ভয়ঙ্কর সব দৃশ্যগুলো, অলকানন্দা বই চলছে পাহাড়ের ভীভৎস, সেগুলো দেখি চিন্তা করি, সেগুলো দেখে মনে মনে চিন্তা করি এগুলো কি কি অদ্ভুত জিনিসগুলো দেখেছি, একদিকে ভয়ঙ্কর একদিকে সৌন্দর্য, একদিকে প্রাণ জীবন মরণের খেলা, যখন তখন মরতে পারি, কিন্তু এর মধ্যে একটা অনাবিল এক আনন্দ, অপূর্ব আনন্দ, কি ভগবানের সৃষ্টি। তাই অজামিল সৌভরী এরা মঙ্গল সৌভরী বলছেন ভগবান, যে যোগের পথে যদি কেউ ওপরে উঠতে চায় একটু ওপরে উপরে দেখ, একটু ওপরে উঠে দেখ, একটু কষ্ট করে দেখ কতটা আনন্দ, নিচে এখানে গুমূত মলমূত্রের মধ্যে পড়ে রয়েছে, একটা বাচ্চা যেমন, একটা কচি বাচ্চা যেন জানে না, ওইখানেই
মলমূত্র ত্যাগ করছি, ওর মধ্যে আরামে শুয়ে রয়েছি। আর গুরু বৈষ্ণব তাকে যায় ওকে পরিষ্কার করে একটু তুলি, আর কী পড়ে রয়েছে গা, কিন্তু ওরা শুনবে ওইখানেই পড়ে থাকবে, ওইটিও ওদের ভালো লাগে। ওরা চায় না এই কী কী অবস্থায় পড়ে রয়েছে, একটু তো ওপরে ওঠ, একটু ওপরে উঠলেই তো আস্বাদনটা পাওয়া যায়। সামান্য একটু ওপরে উঠলে, একটু যদি সামান্য পাওয়া যায় তাহলেই তো আবার নেশা ধরবে। নেশার ব্যাপার আছে না, যারা প্রথম নেশা করায় কোনো একটা লোককে খারাপ করবে, প্রথমে কি বিনা পয়সা দেখবেন তাকে হিরোইন খাইয়ে দিল, আরে একটু খা না বলে খাইয়ে দিল, মদ খাইয়ে দিল বিনা পয়সা, দু চার দিন খাইয়ে দিল, জানে দু চার দিন খাওয়ালে ও আর ছাড়বে না, এইভাবে করে সর্বনাশ করবে। আর সনাতন গোসাইকে মহাপ্রভু ঠিক এই কথাটা বলেছিলেন, কিন্তু এই নেশাতে আমাদের মঙ্গল হয়। সনাতন গোসাইকে বলেছেন মহাপ্রভু, রূপ গোসাইকে বলেছেন রূপ গোস্বামী পাদকে, যে রূপ কৃষ্ণ হলো অনন্ত আনন্দের সাগর, অনন্ত কৃষ্ণ হলো অনন্ত রসের সাগর, আমি তোমাকে কিছু বলতে পারলাম না, কি বলবো এই সাত দিনে, একটু সামান্য নিয়ে একটু চেকে দেখো, জিভটা খোলো একটু চেকে দেখো, এইটুকু বললাম। আর তুমি যখন নিজেই তিনি কৃষ্ণ, তো বলছে কৃষ্ণের যখন পূর্ণ কৃপা পাবে, এদিকে তিনি কিন্তু কৃষ্ণ, তা বলছেন কৃষ্ণের যখন পূর্ণ কৃপা পাবে তুমি নিজেই সব বুঝতে পারবে, আনন্দের সাগরে ভাসছ। জড়জগতে আনন্দ নেই এ কথা আমি বলি নাই, জড়জগতে আনন্দ নিশ্চয়ই, তাহলে লোকগুলো কি পাগল, সংসার ধর্ম যে আনন্দ করে বেড়াচ্ছে, ফুর্তি করে বেড়াচ্ছে, আনন্দ আছে কিন্তু এই আনন্দ আনন্দ নয়, এই আনন্দটা হলো আনন্দের আভাস, ছায়া আনন্দ। কিসের সংসার এই ছায়াবাজি পায়, ইহাতে মমতা করি বৃথা দিন যায়, ছায়াবাজি বক্তিম ঠাকুর জানাচ্ছে। রূপ গোস্বামী পাদকে সনাতন আমাদের মহাপ্রভু বলছেন একটু বিন্দু চেকে দেখো, গুরু বৈষ্ণব যে কোনোভাবে চায় একটু যদি ওপরে ওঠে, ওঠার সঙ্গে সঙ্গে আস্বাদনটা পাবে, কিন্তু প্রতিজ্ঞা করেছে আমি যাব না, তোমার বাবার ক্ষমতা আছে আমাকে উন্নতি করবে, আমি নেব না, কী করবে, এটা হচ্ছে আমাদের প্রতিজ্ঞা, আমরা প্রতিজ্ঞা করে বসে রয়েছি, নালে আসলে ভক্তিপ্রমোদ পুরী গোস্বামী চুটকি মেরে আমাকে ভগবানের কাছে নিয়ে যেতে পারে না, কীরকম ক্ষমতা তাদের, এগুলো বানানো গল্প নয়, প্রত্যক্ষ যারা অনুভব করেছেন। খালি বারিনবাবু কালনা খালি গুরুপাদ পদ্মকে একদিন, উনি কলকাতায় চাকরি করতেন, একটা প্রমাণ দিই, কলকাতায় তিনি চাকরি করতেন সরকারে, তিনি গুরুপাদ পদ্ম কালনায় থাকতেন মন্দিরে, তারপরে তো মাধবসী মহারাজ ওখানে গেছিলেন, পরে বারিনবাবু কলকাতা থেকে যা যা লাগবে যদি কিছু লাগে সেগুলো নিয়ে আসতেন, এসে রবিবার সকালবেলা তিনি গুরুপাদ ভজন কুটিরে এসে সেটা দিতেন, দিয়ে প্রণাম করে একটু বসে কথা বলে যেতেন। বারিনবাবু এসছেন কিছু নিয়ে নিশ্চয়ই এসছেন, এসে ঘরে ঢুকে দেখেন উনি সমাধি পড়ে রয়েছেন, লোকে মনে করে ঘুমেচ্ছে, লোকে মনে করে ঘুমাচ্ছে কিন্তু তিনি সমাধি অবস্থায় রয়েছে। এবার বারবার ডাকছেন, মহারাজ মহারাজ অনেকবার ডাকছেন, দেখে তো সারা হচ্ছেন, তখন কি করেছেন হঠাৎ গিয়ে পাটাকে স্পর্শ করেছেন, মহারাজ সঙ্গে সঙ্গে উঠে ও বারিন, কথাবার্তা শুরু হল। বারিনবাবু বুঝতে পেরেছেন উনি ঘুমোচ্ছেন না, উনি ভজন করতে করতে কোনো একটা জায়গায় গেছেন, ভজন করছেন ভগবানের সেবা করছেন, কিন্তু ওই যে চরণটা ছুঁয়ে দিল এটা কিন্তু পরবর্তী গেলে বলছে কেউ যেন না ছোঁয়ে, ছোঁয়ার নিয়ম নেই। বারিনবাবু প্রশ্ন করছে, আমি অন্য কথা পরে বলবো, একটা কথার উত্তর দিন, আমার বলো আজকে অদ্ভুত লাগলো, বলে কি, বলে আপনি যখন আপনাকে অনেকবার ডাকছি আপনি সাড়া দিচ্ছেন না, শেষে আমি বাধ্য হয়ে আপনার চরণটাকে স্পর্শ করেছিলাম, কিন্তু করণ স্পর্শ করার সঙ্গে সঙ্গে মনে হলো 440 ভোল্টের মতো কারেন্ট আমার শরীরে চলে গেল, এই কী করে কে কেন এরম হলো, মানে একটা বিদ্যুৎ চলে গেল, আমি চমকে উঠলাম শক লাগার মতো। গুরুপাদম কিছুক্ষণ চুপ থাকলেন, কিছু বললেন না, এই তো বিনম্র ভাব তো কোনো দিন প্রকাশ করেন না। শেষে বললেন দেখো বাবা বারিন, শক্তিটা তোমার কাছে চলে গেল, আর কিছু বললেন না, যে শক্তিটা তোমার কাছে গেল। এইভাবে গুরু বৈষ্ণবের যে কী অমানসিক শক্তি, এটা মূর্খ ব্যক্তিরা বৈষ্ণবের কাছে থাকলে, যেমন এই
একটা প্রদীপ জ্বালালে পরে দেখবেন প্রদীপটা জ্বালাচ্ছেন, প্রদীপ এখানে, প্রদীপের ঠিক তলাটা দেখবেন অন্ধকার, ঠিক প্রদীপটা যেখানে জ্বলছে তার তলাটা অন্ধকার, প্রদীপের চারিদিকে আলো, কিন্তু প্রদীপের চারিদিকে আলো কিন্তু তলাটা অন্ধকার, ঠিক এরকম গুরু বৈষ্ণবের কাছে থেকেও আলো পায় না, পেঁচার মতো, পেঁচা যেমন রাত্রির অন্ধকারে দেখতে পায়, দিনের বেলা সবাই দেখতে পাচ্ছে সূর্যের, ও দেখতে পায় না, ভুতুম পেঁচা, এই হচ্ছে আমাদের অবস্থাটা। ঠিক এরকমভাবে বিচার করলে দেখা যায়, যদি সত্যি আমরা কোনো শুদ্ধ গুরু বৈষ্ণবের কৃপা নিতে পারি, তাহলে এটা গ্যারেন্টি এই জন্মে আর জন্মগ্রহণ করতে হবে না। প্রভাত বারবার বলেছেন, প্রভাত বারবার বলছে আপনাদের এই জন্মেই হবে, যদি আপনারা চান, আপনারা না চালিয়ে তো আমি তো জোর করতে পারবো না, আপনাদের চাওয়াটা বাস্তবিক হতে হবে, কপট চাইলে হবে না, আপনাদের চাওয়াটা যদি ঠিক থাকে তো পাবেন, এই জন্মেই পাবেন, আবার অপেক্ষা করবেন কেন, কে বলতে পারে এই জন্মের পর কী জন্ম হবে, এত অপেক্ষা করে এই জন্মেই পাওয়া যায়, ভগবান প্রভাত গ্যারেন্টি দিতেন, যারা বুঝতে পেরেছেন তারা পেরেছেন, বই পারলেন না পারলেন। মহাপ্রভু যার জন্য অত্যন্ত কড়া নিয়ম করেছিলেন, নিজে যেহেতু আচরণ করে দেখাবার জন্য জন্ম আবির্ভাব হয়েছেন, তার যেহেতু তিনি আচরণ করে দেখাবেন বলে তিনি এসছেন, তিনি কিভাবে ছোট হরিদাসকে শাস্তি দিলেন এটা ভাবলেও তো আতঙ্ক লাগে, ছোট হরিদাসের দোষটা কী, সবাই বলছে ছোট হরিদাসের দোষটা কী, কিন্তু তিনি তো অন্তর্যামী, তাকে তো ফাঁকা দেওয়া যাবে না, তিনি তো ভেতরে বসে রয়েছেন ভগবান, তা তাকে ফাঁকি দেওয়া যাবে না, ভগবান দাস যে আছেন, ভগবান আচার্য যা বরানগরে শ্রীপাঠ এখন বর্তমানে সহজিয়াদের আন্ডারে, তিনি ভগবানে, তিনি হচ্ছে শ্যামামঞ্জরী তার নাম, নিত্যস্বরূপ, এটাও নিত্যস্বরূপ, গৌরাঙ্গ মহাপ্রু তাকে কৃপা করেছিলেন, তার শ্রীপাঠ এঁকেছিলেন, তার মুখে ভাগবত শুনেছিলেন, যাই হোক এখন তিনি পুরুষোত্তম ধামে পৌঁছেছেন, গৌরাঙ্গ মহাপ্রু ওখানে রয়েছেন, মহাপ্রভুকে একদিন নিমন্ত্রণ করেছেন, দয়া করে আমার এখানে যদি একটু প্রসাদ পান, ঠিক আছে তোর কাছে পাবো, প্রসাদ পেতে বসে মহাপ্রভু যে অন্ন রান্না করেছে সে অন্ন মানে চোখে দেখা, এত আনন্দ, এত সুন্দর, মহাপ্রভু যে এই চাল তুমি কোথায় পেলে, এই চাল তুমি পেলে কোথায়, ভগবান আচার্য বলছেন আমি ছোট হরিদাসকে পাঠিয়েছিলাম মাধবী মায়ের কাছে, মাধবী দেবী দাসী, সেখান থেকে ভিক্ষা করে কিছু চাল আনিয়েছি আমি। ও আচ্ছা, মহাপ্রু সবই জানেন, কে আনলো চালটা, কে নিয়ে এসছে চালটা মাধবী দেবীর কাছে, কে এনেছে বলে ছোট হরিদাস, আচ্ছা সবই জানেন তিনি, সোজা প্রসাদ পেলেন, প্রসাদ পেয়ে সোজা চলে এলেন গম্ভীরা মন্দিরে, গম্ভীরা মন্দিরে এসেই গোবিন্দকে বলছে গোবিন্দ শোনো, আজ থেকে কিন্তু ছোট হরিদাসের দরজা আমার জন্য, ওর জন্য কিন্তু বন্ধ, আমার দরজা মনে থাকে জানো, যদি একটু এদিক ওদিক করেছো তাহলে কিন্তু আমাকে পাবে না, কেন ছোট হরিদাসের দরজা বন্ধ আমার জন্য, ও আসতে পারবে না আমার, খবরটা ছড়িয়ে গেল বাইর মতো, সবাই আতঙ্কিত, ছোট হরিদাস প্রভুকে এত কীর্তন শোনায়, এত কিছু করে, কী হলো তার, কী অন্যায় এটা করলো কেই জানে, সবাই বড় বড় ব্যক্তি সার্বমহাস আদি সবাই প্রার্থনা, প্রভু ছোট হরিদাস কী করলো, প্রভু ছোট হরিদাসের, প্রভু গম্ভীরভাবে বলছেন ওর প্রসঙ্গ আমার কাছে তুলবে না, ওর প্রসঙ্গটা আমার কাছে তুলো না, যদি আবার দ্বিতীয়বার তোলো আমাকে কিন্তু এখানে পাবে না, আচ্ছা আচ্ছা তা থাক থাক, মহাপ্রভু খালি একটা কথা বললেন, প্রভু কহে মোর মন নহে মোর বস, আমার মন আমার বসে নেই, প্রকৃতি সম্ভাষী যে সাধু ত্যাগী তার মুখ আমি দর্শন করব না, প্রকৃতি সম্ভাষী যে প্রকৃতি সম্ভাষণ করে, অর্থাৎ কামিনী কঞ্চনকে আর চোখে দেখে, ভেতরে আকাঙ্ক্ষা আছে, আমি তার মুখ দর্শন করি না, আমি জানি না, আমার মন আমার বসে নেই, তোমরা কেউ আমাকে ওর জন্য প্রার্থনা করবে না, প্রকৃতি সম্ভাষী বৈষ্ণব না করে দর্শন আমার ইচ্ছা, সবাই নিজ নিজ কাজ, সবাই নিজের কাজে চলে যাও, কেউ এখানে এসব কথা বলবে না, যাও চলে যাও, চলে গেলে
Haridas Thakur khobor pelo je pagoler moto unmad hoye geche prabhu amake phele dilo prabhu amake phele dilo hai baba bhaktora take santona dicchen chinta korona prabhu hocche parameshwar paratpar akileshwar se bhakter odhin kono na kono bhabe tomake kipa korbe ajke shasti dicche kalke ektu shojjo koro sobai mere bujhiye rakhchen ও থাকতে পারছে না উতালা কেন মহাপ্রভু ছাড়া তো সে থাকতে পারে না সবসময় কীর্তন করতো মহাপ্রভুকে শোনাতো সব এখন সে পারছে না থাকতে প্রভু যখন জগন্নাথ মন্দিরে যায় দূর থেকে একবারে যে কাছে প্রণাম করে প্রভুকে দেখে কিন্তু প্রভু ওর দিকে তাকায় না প্রভু ওর দিকে মুখ তুলে তাকায় না এতটা কঠিন প্রভু শেষকালে কী হলো ভক্তদের কথায় তিনি সহ্য করলেন সহ্য করে যাচ্ছেন আর কতদিন সহ্য করবেন এক বছর হয়ে গেল প্রভুর কৃপা হলো না ওর এক বছর হয়ে গেল তার প্রভুর কৃপা হলো না ওর উপর কোনোরকমভাবে প্রভু হ্যাঁ না কিছু বলছেন শেষকালে দেখলো এ শরীর রেখে কী করবো যে শরীরে গৌরাঙ্গের সেবা হবে না আমার প্রভু এতটা আমি জঘন্য এত পতিত দূষিত আমি আর শরীরে রাখবো না যে আমার প্রভু আমাকে ফেলে দিল আর আমাকে গ্রহণ করবে না সে শরীর নিয়ে আমি কী করব এই জন্য কী করলেন তিনি একদিন রাত্রিবেলা উঠে সূর্যের উঠবার অনেক আগে কাউকে কিছু না কেউ যেন দেখতে না পায় কাউকে কিছু না বলে চলে গেলেন কাউকে কিছু না বলে তিনি চলে গেলেন ত্রিবেণী সঙ্গমে পায়ে হেঁটে কোথায় পুরী পুরুষোত্তম নাম আর কোথায় সেই সেই ত্রিবেণী সঙ্গম যেখানে গঙ্গা যমুনা সরস্বতীর মিলনস্থল সেখানে চলে গেল সেখানে গিয়ে কী করলেন খালি অঝরে কাঁদছেন আর পাগল হয়ে গেছেন এ শরীর রাখবো না ধিক্কার এসে গেছে নিজের প্রতি কিন্তু তিনি আত্মহত্যা করতে পারেন না বৈষ্ণব কখনো আত্মহত্যা করে না যারা অবৈষ্ণব তারা আত্মহত্যা করে তিনি বৈষ্ণব ভুল হয়ে গেছে কোনোরকম লীলা করেছেন হয়তো মহাপ্রভুকে দিয়ে দেখিয়েছেন তিনি কী করলেন গঙ্গা যমুনা সরস্বতীর মাঝখানে একটা নৌকা নিয়ে গেলেন কোনো মতে তাকে পেমেন্ট দিয়ে যা হোক করে গৌরাঙ্গের চরণ চিন্তা করতে করতে গৌরাঙ্গের চরণ চিন্তা করছেন গৌরাঙ্গের চরণ চিন্তা করতে করতে ওই গভীর জলেতে ঝাঁপ দিলেন ঝাঁপিয়ে নিজের শরীরকে শেষ করে দিলেন ওই গভীর জলেতে মধ্যিখানে গিয়ে গঙ্গা যমুনা সরস্বতীর মিলনস্থলে ওখানে শরীর ছাড়বে ওখানে তিনি কী করলেন ঝাঁপ দিয়ে পড়লেন ওটা শরীর ছেড়ে দিলেন আমাদের এখানে যেমন আছে গঙ্গা যমুন সতমুচকেন দিয়ে যাওয়ার সময় সে শরীর ছাড়লেন প্রভু কোনো কথাই আর বলছেন হরিদাস ছোট হরিদাসের শরীর ছাড়ার পর বেশ কিছুদিন হয়ে গেছে হঠাৎ মহাপ্রভু বলছেন আচ্ছা হরিদাসের খবর জানো ইচ্ছে করে বলছো তিনি সব জানেন হরিদাসের কী খবর প্রভু সবই জানে হরিদাসের কী খবর বলছে হরিদাসের খবর তো প্রভু চলে গেছে আপনার কৃপা হলো না সে গিয়ে এলাহাবাদের তিনবী ত্রিবেণী সঙ্গমে ওই ঝাঁপ দিয়ে নিজের শরীরকে শেষ করেছে প্রভু মুচকি হাসলেন যোশীর সঙ্গের হয় ওই সে প্রায়শ্চিত্ত চিন্তা করে পার প্রভু মুচকি হাসলেন প্রভু মুচকি হেসে বললেন যোশীর সঙ্গের হয় ওই সে প্রায়শ্চিত্ত যারা যোশীর সঙ্গ ত্যাগী বেশ নিয়ে এদিক ওদিক দেখবে তাদের ওই রকমই শাস্তি উচিত ওরা ঠিকই করেছে সে ঠিকই করেছে দেহ ছেড়েছে ভালো এদিকে কিন্তু তাকে দিয়ে তিনি এই শিক্ষা আমাদের দিলেন ছোট হরিদাসকে দিয়ে ওই শিক্ষা আমাদের দিলেন আবার ভেতরে কী করলেন ছোট হরিদাসকে শরীর ছাড়িয়ে তাকে গন্ধর্ব শরীর দিয়ে দিলেন চিন্তা করতে পারেন বাইরে থেকে আমাদের শিক্ষার জন্য যেন কোনো রকম এদিক ওদিক করবি না কী করলেন আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য হরিদাসের এই কথা বললেন যোশীর সঙ্গের হয় ওই সে প্রায়শ্চিত্ত আবার তিনি কী করলেন ওকে দিয়ে শরীর ছাড়ালেন শাস্তি দিলেন ও যেন শরীর যখন ছাড়ল তখন কি ওই ওর আত্মাকে নিয়ে গন্ধর্ব জন্ম দিয়ে দিলেন গন্ধর্ব শরীরে সে গোপনে এসে কেউ দেখতে পাচ্ছে না তো শরীর গন্ধর্ব প্রভুকে গান শোনাচ্ছে স্বরূপ গোসাই আদি সবাই একদিন বলছে কার কণ্ঠস্বর শোনা যাচ্ছে সমুদ্রের তীরে পূর্ণিমা রাতে
তো হরিদাসের গলা মনে হচ্ছে না, হরিদাসের মতো কীর্তন। তখন তাদের মধ্যে একজন বলছে, হতা হরিদাস বোধ হয় ওই যে ত্রিবেণী সঙ্গমে শরীর ছেড়েছে, ওদের ব্রহ্ম রাক্ষস হয়েছে, স্বরূপ গোসের সঙ্গে সঙ্গে রেগে গেল, কখনো হতে পারে না, ও ব্রহ্ম রাক্ষস কী করে হবে, যে সারা জন্ম প্রভুকে সেবা করল সে ভুল করতে পারে কিছু, কিন্তু সে আবার ত্রিবেণী সঙ্গে শরীর ছাড়ল, প্রভুর চরণকে সংকল্প করে, সে কখনো ব্রহ্ম রাক্ষস হতে পারে কি করে বলছে, কখনোই নয়। এচ গন্ধর্ব দেহ লাভ করেছে, প্রভুকে গোপনে সেবা করছে, প্রভু গোপনেও সেবা নিচ্ছে। এমনকি যদি আমাদের দেশের দেশপ্রেমী কোনো শত্রুর কাছে দাঁড়ায়, সে গুলি করে মারে, কোনো দেশপ্রেমী আমাদের স্বাধীনতা সংগ্রাম, তারও পেতাত্মা জন্ম হবে না, কেউ জানে না। আমাকে প্রশ্ন করে, মহারাজ ওকে পেতাত্ম হবে না, কেন পেতাত্ম হবে, তারা তো ভারত মাতার জন্য প্রাণটা দিয়েছে, তার পেতাত্মা জন্ম হবে না, তার একটা কোনো জন্ম হবে। যেমন ক্ষুদিরাম, ক্ষুদিরাম মরবার আগে যখন তাকে বেদিতে নিয়ে গেছে, খালি গলায় দড়িটা দেওয়া বাকি আছে, আর এখানটা পাটাতনটা সরিয়ে নেবে, নেলে গলায় দড়ি ঝুলে যাবে, তো সেখানে দাঁড়িয়ে আনন্দে গান গাইছে, গান গাইছে না, আমরা ছোটোবেলা থেকে শুনেছি, কী করে গাইল, তার তো আতঙ্ক নেই, সেই জানে আমি শরীর ছাড়বো, মা আমাকে তুমি চিনে নেবে, আমি এই শরীরটা আমাকে বিদায় দাও, এই শরীরটা আমি ছাড়বো, আবার আসবো, তখন আমাকে চিনে নেবে তুমি, আমি তোমারই ছেলে, তাহলে কতটা ভালোবাসা। তাও আবার ভারত মাতার জন্য, যে ভারত মাতার মধ্যে ভগবানের সমস্ত অবতার হয়েছে, সমস্ত অবতার এই ভারতভূমিতে, আবার এই নবদ্বীপে আছি, আমাদের বুদ্ধি এত দূষিত আমরা বুঝতে পারি না, ভারতবর্ষের মধ্যে আমরা রয়েছি, জম্বুদ্বীপের মধ্যে ভারতবর্ষে রয়েছি, তার মধ্যে আমরা বঙ্গদেশের নবদ্বীপে রয়েছি, কিন্তু এই পাগলগুলো কিছু বুঝতে পারছে না, পাগলগুলো জানেই না কোথায় রয়েছে, আছি আছি ভালোই তো, এরা জানেই না যে কতটা সৌভাগ্য, এই সৌভাগ্য আর তোকে দেওয়া হবে না, যে সৌভাগ্য দেওয়া হয়েছে জেনে রাখবি, এর যে ভুল হয় আর দেবে না, তো যা এবার যেখানে বুঝি ভাগাড়ে চলে যা, আর দেবে না এই সুযোগ, নবদ্বীপ গঙ্গা চারিদিকে মহাপ্রভু, যেটা দেবতাগণ আশা করে, পঞ্চম স্কন্ধে দেবতারা বলছেন, ভগবান যদি আমাদের কিছু একটু স্বীকৃতি থাকে, দেবতাগণ প্রার্থনা করছেন পঞ্চম স্কন্ধে, তাহলে দয়া করে আমাদেরকে এই দেবতা জন্মের পরে আমাদের ভারতবর্ষে জন্ম দেবেন, ভারতা জিরে এইখানে ভারতবর্ষে মনুষ্য জন্ম দেবেন, দয়া করে যদি আপনার কোনো আমাদের যদি স্বীকৃতি থাকে, কারণ এ ভারতবর্ষের মধ্যে মনুষ্য জন্ম করে হরিভজন করা এ কত সুদূর্লভ, এ তো হয় না, কোথা থেকে আমরা আশা করব, দেবতা জন্ম ঠিক আছে, দেবতা জন্ম, দেবতা জন্মে তো ভজন হয় না, দেবতা জন্মে ভজন হওয়া কঠিন, কারণ ওদের সব সিদ্ধি থাকে, যোগ সিদ্ধি, এখান থেকে একটা গালাগাল দেবেন ইন্দ্র মহারাজকেও শুনে দেবে, দূর শ্রবণ, যে যা কথা বলবে ইন্দ্র শুনতে পাবে, এখানে আপনি নোংরা কাজ করবেন ইন্দ্র দেখতে পাবে, ও যোগ সিদ্ধি আছে সব, দেবতা মানেই সমস্ত যোগ সিদ্ধি হয়, কোনো শরীরের কোনো অসুখ ব্যাধি কিছু হবে না, তাদের শরীরের কোনো ক্লান্তি কিচ্ছু হবে না, কারণ অমৃত খেয়েছে, কিন্তু অমৃত গেলে কতদিন থাকবে, একটা গল্প থাক, তারপর তো তোকেও ছেড়ে দিতে হবে, এই যে যে বর্তমানে ইন্দ্র আছে ও কি থাকবে, পরের কল্পে ইন্দ্র অলরেডি সিলেকশন হয়ে গেছে, ভোট হয়ে গেছে মোটে, হ্যাঁ বলি মা আজকে দাঁড় করিয়ে দেবে, তাহলে এগুলো সব ঠিক হয়ে গেছে, তা আর তোকে ইন্দ্র আর হতে পারবে না, তা একবার সুযোগ হারালে গেল, তাহলে যে ভজন করবে ইন্দ্র যদি ভজন করে তার সুবিধে না, তাও গেল। এই জন্য ভগবান গীতাতে বলছেন, আব্রহ্ম ভুবনা লোকা পুনরাবর্তিন, অর্জুন ব্রহ্মা থেকে কীটপতঙ্গ সব ঘুরছে, সব ঘুরছে চাকায়, তবে যেই ব্রহ্মা ভগবান স্বয়ং যে সময় ব্রহ্মা ওটার কথা বলছি না, ওটা বললে আপনি বলেছেন বুঝতে হবে, কোনো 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 সময়তে সৃষ্টির পর যে ব্রহ্মা কোনো জীবকে পাওয়া গেল না, উপযুক্ত জীব উচ্চ কোটি, উচ্চ কোটির জীবকে ব্রহ্মার পদ দেয়া হয়, যিনি একশো জন্ম
ভালো করে, যিনি একশোটা জন্ম বর্ণাশ্রম ধর্ম কাঁটায় কাঁটায় পালন করেছেন, কোনো ভুল করেন, কেউ পারবে কাঁটায় কাঁটায় বর্ণাশ্রম ধর্ম পালন করে কোনো ভুল করেন, একশোটা জন্ম পর পর যে পেরেছে তাকে ব্রহ্মার পদ দেয়া হবে। কোনো কল্পে যদি না পাওয়া যায় তাহলে ভগবান নিজে ব্রহ্মার মূর্তি ধারণ করে নিজেই আসেন আমাদের রক্ষা করার জন্য। তাহলে ব্রহ্মা থেকে আরম্ভ করে কীট পতঙ্গ সবাই কিন্তু চাকার মতো ঘুরছে, কেউ বলতে পারবে না আমি বেঁচে গেছি, কেউ কারোর ক্ষমতা নেই বলবে যে হয়ে গেছে আমার সব কিছু হয়ে গেল, ব্যাস খুবই ভালো, এটা বলবার কোনো সাহস নেই কাউ। যাই হোক, আমরা বড় দুঃখিত যে কিভাবে এই অবধূত মহারাজ বলছেন একটা নিরীহ পায়রা কপত কপতি কিভাবে তার কত কষ্ট, সেটা কালকে বললো আমাদের আলোচনা প্রসঙ্গে আমরা দেখলাম, এ ভাবা যায় না কী করে তার জীবনটা গেল, ধরে নিয়ে চলে গেল, আর তোকে তো আর ফেরাবে না, একটা নিষ্ঠুর ব্যাধের হাতে পড়েছে কেটে খেয়ে নেবে, বাচ্চা কাচ্চা সমেত পুরো ফ্যামিলি চলে গেল। তাহলে এইভাবে দেখলে দেখা যায় বড় বীভৎস, বড় বীভৎস। এখানে ভাবা যায় না যে কিভাবে তার জীবনটা চলে গেল। তাহলে সেখানে আমরা বলছি আলোচনা প্রসঙ্গে বলছেন যে আমার আলোচনা হয়ে গেছে কালকে পরশুদিনও, যুক্ত আত্মা ব্যক্তি তেজস্বী ও তপস্যায় দীপ্ত, হ্যাঁ তিনি কী করছেন, অভক্ষ অপরিগ্রহ হয়ে অগ্নির ন্যায় থাকবে, সে কোনো কিছুর অভাব অনুভব করেন না কোনো কিছু। আমি যখনই মানুষ কোনো অভাব অনুভব করে তখন চঞ্চল হয়ে পড়ে, মানুষের চঞ্চলতার কারণ কি, মানুষের চঞ্চলতার কারণ হলো সে কিছু চাইছে, অভাব অনুভব, আমার এটা চাই আমার ওটা চাই, অভাব অনুভব করছে, তাই জন্য বিষয়ের প্রতি সে দৌড়াচ্ছে, আর বিষয়ের প্রতি দৌড়ালেই বিষয়টা পেলে ভালো, আর যদি না পায় তাহলে তো রাগ হবে, যেটা গীতাতে বলছেন বলছেন না, ধ্যায়ত বিষাণ পুংসম সংস্থে সুপজাতে সংজ্ঞাত সংজ্ঞাত কাম কামাত ক্রোধ অভিজাতে ক্রোধাৎ ভবতি সন্মোহ সন্মোহাত স্মৃতিবিভ্রম স্মৃতিবিভ্রংসাদ বুদ্ধিনাশ বুদ্ধিনাশাত প্রণশ। যখনই কোন এই জগৎটা এমন আশ্চর্য, এটাকে তুলনা করতে গেলে ছোটোবেলায় যেমন স্থির জলাশয়ের মধ্যে একটি আমরা ইঁচ ছুটতাম, ইঁচ চললে তরঙ্গ বা শুরু একটা স্থির গরমকালে, ঠিক সেরকম চেত দর্পণটা, এটা দর্পণ মহাপ্রভু বলেছেন আবার ভাগবতে জলের সঙ্গে তুলনা করা হয়েছে স্থির জলাশয়, ঠিক ওইখানে যদি কোনো যদি কোনো রকম সেখানে সেই জলাশয় সেই জলাশয়ের মধ্যে স্থির জলাশয়ের মধ্যে যদি কেউ একটা ঢিল মারে কি হবে, মধ্যেখানে তরঙ্গ উঠবে, ঠিক সেরকম মহাপ্রভু এটাকে চেত দর্পণ বলেছেন চিত্ত দর্পণ, অথবা ভাগবতে অন্য জায়গায় এটাকে জলাশয়ের সঙ্গেও তুলনা করা হয়েছে, তো দর্পণে যেমন প্রতিফলন পড়ে জলেও পড়ে। তাহলে যখনই সেখানে একটা ঢিল পড়ল তখন কী হলো, তরঙ্গ সৃষ্টি হলো, তরঙ্গ সৃষ্টি হলো, তরঙ্গ সৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গে আপনি খেয়াল করবেন এই জলাশয়ের তীরেতে যে নারকোল গাছটা ছিল বা তাল গাছটা ছিল সেটাও তো এরকম করছে, যদি জলের দিকে তাকান জলটা যখন ঢেউ উঠল জলাশয়ের তীরে যে তাল গাছ আর নারকোল গাছ রয়েছে ওগুলো এরকম করছে। তাহলে কেউ যদি কোনো মূর্খ বলে তাল গাছ আর নারকোল গাছ নড়ছে মশাই, তাহলে তো মূর্খ, তাল গাছ নড়ছে না, তো তাল গাছ নড়কে না ও জলে পথে, ঠিক সেই রকম বিষয়ের যখন একটা করে পাটকেল আমাদের এটা চাই আমার, এটা দিচ্ছে না আমার চাই, এটা আমার যে কোনোভাবে চাই, দৌড়াতে আরম্ভ করল, ব্যাস হয়ে গেল কি, যে বিষয়ের একটা পাটকেল পড়ল চিত্ত ক্ষোভিত হলো, চিত্ত ক্ষোভিত হলে এবার চিত্তের সুখ দুঃখ উঠছে, আরে পাবো কি পাবো না,
ঠিক যেমন যে তালগাছটা নড়ছে না আদৌ মনে হচ্ছে নড়ছে, এরকম বিশুদ্ধ আত্মা কখনোই বিষয়ের দ্বারা প্রভাবিত হবে না। যে বিশুদ্ধ আত্মাটা আমার ভেতরে লুকানো রয়েছে, যার উপরে মায়ার আমার আবরণ পড়েছে, যার জন্য আমি মায়ার মিছে মায়ার বসে যাচ্ছ হয়েছে খাচ্ছ হাবুডুবু ভাই, এটা এই কারণে। কিন্তু শুদ্ধ আত্মা কিন্তু সুখ দুঃখ মান অপমান খাওয়া ভালো মন্দ কিছু জানে না, কেন খায় না, আত্মা কি খাবে, ভগবানও কিছু খায় না, আমাদের জন্য নেয় দে দে কী দিচ্ছিস দে, ভগবান কি খায় নাকি, ভগবানকে আমরা ভোগ দিই ভগবান নেয়, কিন্তু ভগবান তো সর্ব আত্মার আত্মা, নিত্য নিত্যানাম শ্চেতনশ্চেতনানাম এক বহুনাম য বিদধাতি কামান তম আত্মস্তম যৌন পশ্যন্তি হীরা তেষাম শান্তি ন এতরেশাম, অন্য কাউর শান্তি হয় না। নিত্যর নিত্য বস্তুর মধ্যে যিনি পরম নিত্য চেতনা, আমরা অনন্ত কোটি চেতন বস্তু, তার মূল চেতন যিনি আছেন, যার কাছ থেকে চেতন এসছে, তার চরণে যদি মনোনিবেশ করি তার আমার কোনো অভাব থাকতে পারে, আরে তিনি তো সবই দিতে পারে। তাহলে যখনই একটা বিষয়ের পাটকেল পড়ল তখনই তরঙ্গ উঠল, কিন্তু এই যে সুখ দুঃখের তরঙ্গটা উঠল এর সঙ্গে কিন্তু বিশুদ্ধ আত্মার কোনো সম্বন্ধই নেই, বিশুদ্ধ আত্মা কী করবে, আত্মার সঙ্গে তো মায়ের কোনো সম্বন্ধই নেই, এই জোর করে পড়ে গেছে, আত্মা কিছু হয় না। কিন্তু পর অপি মনুতে, পর অপি মনুতে অনর্থম তৎকীর্তন চাবি পদ্ধতি, যদিও আত্মার সঙ্গে মায়ার কোনো সংযোগই নেই, কিন্তু যেহেতু একটা বিষয়ের ধাক্কা লেগে আমার আমার যেহেতু বিষয়ের ধাক্কা লেগে আমার এরম একটা অবস্থা সুখ দুঃখ উঠছে, তখন ওই আত্মাটা যার সঙ্গে মায়ের কোনো সম্বন্ধ নাই, ছিল না থাকবে না নেই অনন্তকালেও ছিল না, তথাপি পর অপি, এটা কিন্তু আত্মার সঙ্গে কোনো সম্বন্ধ নেই, তথাপি গুণগত জগতে ওই ওই ব্যক্তি নিজেকে সুখী বা দুঃখী মানবে, সেই ব্যক্তি আমার দুঃখ বড় দুঃখ জানেন এটা বলবে, আসলে কিন্তু ছেলেটা চলে গেল জগৎ থেকে কি দুঃখ জানেন এ বলছে, কিন্তু আত্মাটার সঙ্গে তো কোনো সম্বন্ধ নেই, এখন এই গুণগত জগতে ও নিজেকে আবিষ্কার করছে ওনার বাবা আমি, আমার ছেলেটা চলে গেল, আত্মা অবিকৃত থাকে, কোনোরকমভাবে জলেতে ভেজে না, আগুনেতে পোড়ানো যায় না, নৈনম শাস্তানি ছিন্দন্তি ন দহতি পাবকাহা, এইগুলো সব প্রমাণ, কিন্তু তারপরেও কেউ বুঝছে না, তারপরেও বোঝার চেষ্টা করছে না। তাহলে প্রকৃতির মধ্যে থাকাকালীন অবস্থায় একটা ভেলকিবাজি হয়, প্রকৃতি আমাদেরকে বোকা বানায়, এর মধ্যে আমরা এই সুখ দুঃখ আদি নিয়ে আমরা জীবনযাপন করছি, ঠিক যেমন একটা পাটকেল পড়লে পরে জলের মধ্যে যেন তরঙ্গ ওঠে আর তারপর সব জিনিসগুলো কাঁপতে থাকে, এরকম তাল গাছ নারকুল গাছ কেউই কাঁপছে না, কাঁপছে না কেউ, কিন্তু মনে হচ্ছে যেন কাঁপছে, সেরকম আত্মার সুখ দুঃখ যেটা আমরা একে দোষী করে, এ আমার সঙ্গে ব্যবহার জানে না জানেন, এ ব্যবহারই জানে না, আমি তো বলবো কেউই ব্যবহার জানে না, কাকে দোষ দেবো, ব্যবহার জানা কি, ব্যবহার জানা মানে হলো নিজের সঙ্গে আগে ব্যবহার করো, তুমি তো নিজের সঙ্গেই ব্যবহার করছো না, ঠিক তুমি নিজের সঙ্গে নিজে বেইমানি করছো না, ভজন করছো না, তাহলে করলেই বুঝতে পারবে বদ্ধজীব এরকমই, কারোর দোষ দেখে লাভ নেই, বরঞ্চ যে কোনোভাবে জানতে বা অজান্তে ওকে সেবায় লাগিয়ে দিতে হবে, সেবা করতে করতে কোনো একদিন বুঝতে পারবে, অপরাধ করলে আর হবে না, এই জন্য যে কোনোভাবে চেষ্টা করতে হয় যেন কিছু একটা হয়। তাহলে মহাপ্রভুর বিচার দেখলেন, মহাপ্রভু বলছেন যে যদি কেউ ত্যাগী জীবনে প্রবেশ করে তার সামান্যতম এই এটা আমি সহ্য করব না, এমনকি মহাপ্রভু বলছেন যে আজকেও আলোচনা করছিলাম এটা বিকেলের কথাতে নীলাচলে মহাপ্রভু স্তর আলোচনা, ওগুলো শুনলে পরে আরও আনন্দ, মনে পরিবেশ আছে যেসব কথা বেরো এগুলো এখানে হবে না, সনাতন গোস্বামী
কে যখন মহাপ্রভু বলছেন সনাতন বলছেন আপনি সর্বমঠে সর্বমঠেচার্যের কাছে আত্মা রামশ্চ মনয়ো নির্গন্থ্যাপি উরুক্রমে কুরুবন্তি হৈতুকিম ভক্তিম ইত্থম ভূত গুণহরি এই শ্লোকের আঠেরো রকম ব্যাখ্যা করেছেন আমি শুনেছি দয়া করে যদি শোনান আমাকে আঠেরো রকম ব্যাখ্যা কিছু যদি আমাকে বলেন মহাপ্রভু বলেন যে আমার তো কিছু মনে নেই আঠেরো কী ব্যাখ্যা কর তুমি এক পাগল আমি এক পাগল চলো দেখি তোমার মহাপ্রভু এই শব্দটা বলে যে জন্য এই কথাটা বললাম মহাপ্রভু বলছেন দেখো তোমার সঙ্গগুণে তোমার সঙ্গেতে আমার কতগুলো অর্থ মনে হয় দেখি তোমার সঙ্গের গুণেতে কত অর্থ আসে দেখি বলতে বলতে বাষট্টি রকম হয়ে গেছে তারপরে মহাপ্রভু হেসে হেসে বলছেন তোমার সঙ্গগুণে উঠের অর্থের তরঙ্গ বলে তোমার সঙ্গগুণে উঠে অর্থের তরঙ্গ কার মানে কোত্থেকে যে আসছে সনাতন তোমার সঙ্গে সঙ্গ যে কত বড় জিনিস সেখানে হরিকথা বিশুদ্ধ পরিবেশ করবেন আগুনের মতো কথা হবে যে পরিবেশ নেই সব ঘাটের মড়া কিছু হবে না ওইরমই হবে হয় না এটা হচ্ছে যেমন দুধ দোয়াবার সময় গোয়ালা যেমন খুব কায়দা করে দুধটাকে কেড়ে নেয় এরকম যারা শ্রোতা তারা যদি তাদের চাহিদা থাকে সেই হরিকথামৃতকে দোহন করবে এটা নিয়ম ভাগবতে এইটাই বলা আছে এখন বিষয়ের সঙ্গে যদিও কোনো আত্মার কোনো সম্বন্ধ নেই তথাপি গুণগজ জগতে গুণগত জগতে সতরজ তমগুণের প্রভাবেতে আত্মা এই সুখ দুঃখগুলোকে নিজের বলেই মনে করছে কেন এছাড়া তো ওই দেহটাকে আমি মনে করছি দেহটাকেই আমি মনে করছি দেহটা যে আমি নয় এটা জানে না কালকে একজন বলছেন যোগী যে যোগী যিনি থাকবেন তিনি দেহের মধ্যে থেকেও তিনি কিন্তু কোনোরকমভাবে প্রবিষ্ট হন নাই হ্যাঁ বলেছিলাম না কোনোরকমভাবে বিষয়ে আবিষ্ট হন না বিষয়েষু অবিশন যোগী নানা ধর্মেষু সর্বতঃ গুণ দোষ ব্যাপেতাত্মা ন বিসর্জেত বায়ুবৎ এইরকম বলছে পার্থিবেষু ইহো দেহেষু প্রবিষ্টত্ব হ্যাঁ পার্থিবেষু ইহো দেহেষু প্রবিষ্টত্ব গুণাশ্রয়ঃ গুণৈর ন যুজ্যতে যোগী গন্ধৈর বায়ু রিবাত্মদ্রিক যেমনভাবে বায়ু ফুলের গন্ধকে নিয়ে চলে যায় বায়ু ওর সঙ্গে কোনো লিপ্ত হয় না পচা গন্ধ ভালো গন্ধ বায়ু বয়ে নিয়ে বায়ু কোনো যায় আসে না বায়ু নির্লিপ্ত থাকে সেরকম পার্থিবেষু ইহো দেহেষু এই পার্থিব দেহ গ্রহণ করে এই শরীরে প্রবিষ্ট হয়ে আমি আছি শরীরটা আমি নয় এই ভাবনাটা যোগীর থাকে এখানে বলছেন পার্থিবেষু ইহো দেহেষু প্রবিষ্টত্ব গুণাশ্রয়ঃ গুণৈর ন যুজ্যতে যোগী গন্ধৈর বায়ু রিবাত্মদ্রিক ঠিক বায়ুর মতো নির্লিপ্ত থাকে যে কথাটা গীতা থেকে বলছিলাম না ধ্যায়ত বিষাণ পুংসাং সংস্থে সুপজায়তে সংজাত সংজাত এটা কীরকম ম্যাজিকের মতো কাজ হয় কীরকম অদ্ভুত একটা ম্যাজিকের মতো কাজ হয় দেখুন যখনই একটা বিষয় দেখলাম বিষয়ের প্রতি আকর্ষণ হয়ে গেল আগেও বলা হয়েছিল এই জগতের আকর্ষণ বিকর্ষণের থেকে আমাদের রেহাই পেতে অনেক কথা আলোচনা হয় কেউ মনে রাখে না তাহলে বিষয়ের প্রতি আমার ওই বিষয়টা আমার আকর্ষণ হচ্ছে কোনো ব্যক্তি বা বস্তু বা কোনো কিছু ধ্যায়ত বিষয়ানুভূত যখনই এই বস্তুটার ভাবনা করছে তখন তার সঙ্গ হয়ে যাচ্ছে বোঝা গেল প্রভুপাদ একটা গল্প বলেছিলেন সুন্দর প্রভুপাদ বলেছিলেন অনেক গল্প তার মধ্যে একটা গুরুবর্গের থেকেও শোনা বা যে এক ব্যক্তি দুজন বন্ধু এবার খুব ভালো বন্ধু দুজন বন্ধুর মধ্যে খুব বন্ধুত্ব ভালো আছে একজন বন্ধু বলছেন যে একটা সিনেমা আছে ওই সিনেমাটা চলে যাবে ফিকশন স্টোরি ওটা চল একটু দেখে আসি ও বলছে না ওখানে সেই সাধু এসছেন আমাদের গ্রামে তো আমি সে হরিকথাটা বিরাট দারুণ উনি বলেন বললে খুব মঙ্গল হয় চেতনা ফেরে আমি ওখানে যাব দুজনের মধ্যে মনোমালিন্য ও বলছে আমি সিনেমা যাবো এটা সিনেমাটা কালকে আর থাকবে না ও বলছে না আমি তা হলেও আমি সাধু দেখতে যাব এবার দুজনে দু জায়গায় চলে গেছে এ গেছে সিনেমা দেখতে ও গেছে সাধু সঙ্গ করতে যিনি গেছেন
তিনি ওখানে সাধুর কাছে বসে রয়েছেন, সাধু কথা বলছে, আর ইনি গেছেন সিনেমায়, সিনেমায় গেতে গিয়ে ওর মনটা পড়ে রয়েছে, আরে ওই সাধুটা গেল বছর শুনেছিলাম, ওখানে গেলেই ভালো হতো, কী সিনেমা ফিনেমা কী লাভ হবে, ও সিনেমা আর দেখছে না, পয়সাটা নষ্ট হয়ে গেল, সিনেমার প্রতি মন নেই। আর যে যে ছেলেটা ওখানে সাধুর কাছে সে বলছে সিনেমাটা দেখলে ভালো হতো রে, হলো না, লাস্ট দিন চলে যাবে। তাহলে ও এখানে গেল বছর শুনেছিল ওই সাধুর কথা, ও খালি মনে মনে ওই সাধু বিরাট তেজীয়ান সাধু, ভালো হতে গেলে ভালো করলাম না কাজ, আর ওর চিন্তা করছে সিনেমা। তাহলে দুজনে কিন্তু একে এখানে রয়েছে সিনেমাতে, ও ফল পাচ্ছে সাধু, আর ও ওখানে সাধুর কাছে রয়েছে। মানুষের মন যেখানে সেখানে মানুষ থাকে, এটা শাস্ত্রের প্রমাণ। মানুষের মন যেখানে, কোনো মন্দিরে আমি আমার শরীরটা রয়েছে, আমার মন রয়েছে অন্য নোংরা জায়গায়, হয়ে গেল, ও মঠবাস করছিস তু কর। গুরুমায় বলছে কোমট বাসি, কোমট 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 জানিস না, পায়খানা যে কোমট বলছি, বুঝছি এটা মঠবাসি না কোমটবাসি, গুরুমায় বলতেন এইভাবে মঠবাস হয় না। মঠবাসের অনেক উনি আর্টিকেল পর্যন্ত লিখেছেন, মঠবাসীর নিয়ম কর্তব্য সব বিরাট আর্টিকেল আমাকে আছে, প্রকাশও করেছিলেন, কে শোনে, খাচ্ছে যাচ্ছে ঘুমোচ্ছে, খাওয়া দাওয়া শরীর, যা শরীরের সঙ্গে এই চিন্তা, আর কোনো চিন্তা নেই। অনেকে তো ছাগল এরকমও বলে, হ্যাঁ ওই শরীরে যা দেবে এইটি সব, এইটা বলে, খাওয়ার জন্যই তো বেঁচে আছি, ঠিকই তো কথা, আমরা তো খাওয়ার জন্যই বেঁচে আছি। আবার আরেকজন বলেন বাঁচার জন্য খাই, তাহলে মানুষের দুরকম বিচার, তা মানুষ তো একরকম নয়, কোনো মানুষ বলছেন বেঁচে থাকতে হলে খেতে হয় খাই, আবার অনেকে বলছে খাওয়ার জন্যই তো বাঁচি, এটা ওটা খাবো ভাজা পোড়া, হয়ে গেল। তো যেমন যেরকম মানুষের বিচার সেরকম তার লাভ হবে। তাহলে যে বিষয়ের প্রতি মনটা দৌড়াচ্ছে ওই বিষয়টা চিন্তা করছে সে, তাকে তো সঙ্গ হয়ে যাচ্ছে, সঙ্গ মানে প্রীতি বিনিময় হচ্ছে, ওই জিনিসটা চাই আমার, দেখা তো বিষয় না বন্ধু সঙ্গ শেষ হয়ে যায়, আর সংজাত সংজাতে কাম। তাহলে এই বিষয়টা সঙ্গ করতে করতে ও একবার ধরে নিয়েছে বসে আমি পেতেই হবে, তাহলে এবার সংকল্প হয়ে গেছে, সংকল্প বিকল্প নায়াত বিষয়ান সঙ্গস্তে সুভজাত, আর সংজাত সংজাত কাম, যখনই সঙ্গ হলো তখন কাম জাগছে, এবার বস্তুটাকে পেতে কামাত ক্রোধ অভিজাত, কামের বস্তুতে যদি বাধা দেয় এই যাবি না ওখানে, হ্যাঁ যাবে না বলছে আমি যাবই, ক্রোধ হয়ে গেল, মারামারি হয়ে গেল। তাহলে কামের বস্তুটা যেই পাবে না, ধাক্কা কেউ বাধা দিচ্ছে, তখন সে তার সঙ্গে ফিক্সন হয়ে গেল, তাহলে কীভাবে মারামারি হয়। তাহলে ধ্যায়াত বিষয়ান পুংসম সঙ্গস্থে সুপজাতে, ধ্যায়াত বিষয়ান পুংসম সঙ্গস্থে সুপজাতে, সংজাত সংজাত কাম, কাম কামাত ক্রোধ অভিজাত, ক্রোধাৎ ভবতি সম্ভব, যখনই ক্রোধ চলে এলো তখন এবার বুদ্ধিভ্রষ্ট হয়ে গেল, যখনই দেখবেন কার ক্রোধ আসে হিতায়ত জ্ঞান থাকে না, এটাকে বলে ইনফ্যাচুয়েশন ইংরেজিতে বলে, এর হিতায়ত জ্ঞান নেই, পূর্বাপর লিঙ্ক রাখতে পারে না। যেমন আপনি যখনও কাজ করেন আগে পরে চিন্তা করেন, কাজ কর্ম করলেন, কর্ম করার আগে পরে কিন্তু ওর লিঙ্ক থাকে না, কী করে বসলো, ক্রোধ এসে গেছে, ক্রোধাদ ভবতি সন্ম, সন্ম হলেই স্মৃতি বিভ্রম হয়ে গেল, স্মৃতি আর কাজ করছে না, তখন আগুন হয়ে গেছে। ওই জন্য মায়াবাদীদের মধ্যে একটা, ওরা মায়াবাদীই বলা যায়, আবার আমরাও এটাকেও গ্রহণ করতে পারি যে ক্রোধের মতো জ্বলন্ত বস্তু আর কিছু নাই, ক্রোধ হলো সবচেয়ে জ্বলন্ত, আগুনের থেকেও কিন্তু ক্রোধের তাপ বেশি, আগুন তো সামান্য একটা জিনিস পোড়াবে, ক্রোধ ধ্বংস করে দিতে পারে। কাজেই সন্ম সন্ম স্মৃতি বিভ্রম, স্মৃতি বিভ্রম হয়ে গেলে বুদ্ধিনাশ হয়ে গেল, বুদ্ধিনাশ হয়ে গেলেই তে এবার পতিত হয়ে গেল, অধঃপতিত, আস্তে আস্তে নিচে পড়ে যাবে, অধঃপতন হয়ে যাবে। তাহলে কীভাবে মানুষকে, কীভাবে মানুষকে, ভৈঁসকে যেমন তাড়া করে এরকমভাবে লাঠি দিয়ে, আমাদের এই মায়ার লাথি, লাথি লাঠি বা লাথি দুটোই মায়া আমাদের হ্যাট হ্যাট করে হাঁটাচ্ছে, আর চল ভেড়ার মতো চল জীবনযাপন কর, কেউ জানতে পারছে না, এইভাবে আমরা জীবনটা সব সর্বনাশ হচ্ছে। তাহলে পার্থিবেশু ইহ দেহেশু
pravishta tad gunasrayah gunair na jujyate yogi gandhair vayu rivat madrik hoye gelo tar pore amra munir kotha bolte giyo sekane alochona korechhilam muni ke sobi alochona kar hoye gechilo abar muni muni bolte amra sadhu dhorechhilam sadhu mane toi bhalo to jemon ekjon sadhur kache আমরা চিন্তা করতাম আচ্ছা গুরু মহারাজের কাছে এত লোক আসে এসে তাকে দর্শন করে কী আনন্দ থাকে আমাদের দর্শন হয় না কেন সে আমি তখন চিন্তা করতাম যে তার কাছে এসে সবার আনন্দ হয় কী ব্যাপারটা এটা চিন্তা করতাম ভালো মনে হয় কী জিনিস আছে তার কাছে তাহলে সাধুগুরু বৈষ্ণবের কাছে লোকে আসে তাকে নেমন্তন্ন করে এমনি আসে নেমন্তন্ন করলে তো আসেই তাহলে আসে কেন কারণ ওনার ভেতরে ভগবান রয়েছে সেই জন্য তার কাছে এলে আনন্দ লাগে তাকে লোকে দণ্ডবোধ করে প্রণাম করে আসে কথা বলে মহারাজ সব কথা বলে আনন্দ পায় কিন্তু কোনো বদ্ধজীবের সঙ্গে কি হ্যাঁ বদ্ধজীবের পাড়ায় আলোচনা করবে সেটা আলাদা বলছি সাধুদের সঙ্গে আলোচনা করে যেমন শান্তি পায় লোকে সেরাম তার কাউ বদ্ধজীবের সঙ্গে কী আলোচনা সেই রকম বলেছিলাম স্বচ্ছ প্রকৃতিতহ স্বচ্ছ প্রকৃতিত স্নিগ্ধ মাধুর্য তীর্থ ভূর নৃণাম মুনি পুনাতি আপম মিত্র মিক্ষোপ স্পর্শ কীর্তনে সাধু তার স্পর্শের দ্বারা কৃপা করে মাথায় হাত দিয়ে বা যে কোনোভাবে দর্শনের দ্বারা দর্শন দিয়ে বা দৃষ্টি করে যে কোনোভাবে দর্শন দিয়ে যে কোনোভাবে কথা বলে প্রবচন বলে বা কোনো বুঝিয়ে থাকে তোমার সংসারে যে কষ্ট এইটা কারণ এখন গ্রহণ করা না করা তা দেব যারা সিদ্ধ মহাত্মা তা দেখতে পারে বুঝতে পারে এই যে শুনছে না কোথায় ভবিষ্যৎটা এইটা পরিষ্কার দেখ কিন্তু মানে না তাকে বলে দিল যে আপনি এভাবে চললে পরে বিপদটা কেটে যেতে পারবে কিন্তু শুনবে না এতই আসক্তি এত আসক্তি ওর গলাটা কেটে দিলে আসক্তি যাবে না বোঝালো বুঝবে না তা গ্রহণ করবে না যখন গ্রহণ করবে না সাধুগুরু বৈষ্ণব তখন কোনো আর তো কোনো রাস্তা নেই কিছু করার নেই কাজেই নিজের তপস্যা ভজনের দ্বারা তেজস্বী তপসা দীপ্ত দুর্ধর্ষ উদর ভাজন সর্বভক্ষ্যোপী মুক্তাত্মা নাদত্তে মলম অগ্নিবধ অগ্নি যেমন যা কিছু আপনি অগ্নিতে দিন খেয়ে পুড়িয়ে দেবেন যা কিছু অগ্নি কাঁচা মাংস দিল পুড়িয়ে দেবে কিন্তু অগ্নি কিন্তু ওতে লিপ্ত হয় না অগ্নি দূষিত হয় কিন্তু আমরা যদি কোনো একটা কেউ অজান্তে কিছু দূষিত জিনিস খাইয়ে দেয় সঙ্গে সঙ্গে বমি করে ফেলতে হবে শাস্তে বলা আছে ভাগবতে অজান্তে যদি হট করে কিছু খেয়ে ফেলো সঙ্গে সঙ্গে বমি করে দাও ফেলে দাও দিয়ে আচমন করে চান ফান করে বেশি করে জপ ধ্যান করে ঠিক করতে হবে কোনো সাধুকে ব্রজধামেতে ঘুরতে ঘুরতে হঠাৎ এক জায়গায় ভিক্ষা করেছে রুটি ও জানে না ও মনে করেছে সবাই বোধ হচ্ছে জানে না পাগল ও বাড়িতে ভিক্ষা করেছে ওর যে গুজর গুজর নিচু যার ওরকে পেঁয়াজ দিয়ে কী বানিয়েছে ও রুটি খেতে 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 পেঁয়াজ বেরিয়েছে আয় রাম ছি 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 সঙ্গে সঙ্গে বমি করে জল ফল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছে ও তো জানে না হয়েছে হিং দিয়েছে হিং আর পেঁয়াজটা অনেক সময় এরকম মনে হয় সব শেষ তাহলে অগ্নি যেমন কোনো রকম সর্বভোগ অগ্নি কিচ্ছু হয় না সেরকম তেজস্বী তপসা দীপ্ত দুর্ধর্ষ উদর ভাজন সর্বভক্ষ অভিযুক্ত আত্মা না ধরতে আগুন যেমন সমস্ত কিছু ভক্ষণ করতে ঠিক সেরকম বিশুদ্ধ সাধু তাদেরও কোনো কিছু স্পর্শ করতে পারে না কোনো কিছু করতে পারে না এই জন্য এখানে বলছেন মুনি ব্যক্তি কী করবেন অগ্নির মতো মুনি ব্যক্তি অগ্নির ন্যায় কখনো প্রচ্ছন্ন কখনো বা প্রকাশিত আর শ্রেয় অভিলাষী গণ কর্তৃক উপাসিত হয়ে অতীত ভবিষ্যতের অশুভ কর্মফল দগ্ধ ধ্বংস করে পুড়িয়ে দিয়ে দাতা যাহা ভিক্ষা দেয় সেগুলো তাদের ভজনের বল আছে ফলে তারা পুড়িয়ে দিতে পারেন তাদের কিন্তু সাধারণ ব্যক্তি যদি যেখানে সেখানে ভাণ্ডারা এটা ওটা খেয়ে বেড়াবে তা সব গেল
যে এখানে ওখানে ভাণ্ডারা খেয়ে বেড়াবে তার জীবন আর থাকবে না, তা সব গেল, থাকবেই না। প্রসাদ বলে দিচ্ছে, প্রসাদ তুমি আগে প্রমাণ করো ওটা প্রসাদ, তুমি প্রমাণ করো আগে ওটা প্রসাদ, প্রসাদ তো নয় ওগুলো, এন করে দিচ্ছে, যাকে দেখে দিয়ে বাজার রান্না করালো করে দিল। এলে এগুলো দান দক্ষিণা নেওয়ার ক্ষমতা সবার নাই, দান দক্ষিণা নিতে পারবে একদম তেজস্বী, সাধারণ ব্যক্তি তারা দান দক্ষিণা এলে পুড়িয়ে মরবে, ওই নেবে আর ওই সব দেবে, দান দক্ষিণা সবাই নেওয়ার অধিকার নাই, নিলেই অসুবিধে। তাই কচিচ্ছন্ন কচি স্পষ্ট উপাস্য শ্রেয় ইচ্ছতাম ভুংতে সর্বত্রদাত্রীণাম দহন প্রাগ উত্তরাশুভম, পূর্বের অশুভগুলোকে পুড়িয়ে দিয়ে তার ভজন বলে, দাতা যা দিচ্ছে ঠিক আছে তোমার মঙ্গল হোক যাও করে দেয়। এইভাবে বলছেন অগ্নি, যেমন অগ্নিকে একটা কাঠের টুকরো রয়েছে, আপনাকে যদি বলি অগ্নি আছে বদ্ধুর মশাই অগ্নি কোথায় আছে, আপনি বলবেন তো পাগল লোক, কিন্তু অগ্নি আছে, কিন্তু কাঠের ভেতরে অগ্নি লুকিয়ে রয়েছে, অগ্নি প্রকাশিত নয়, আমাদের ভেতরেও অগ্নি আছে, মানুষের ভেতরেও অগ্নি আছে, সব প্রাণীর ভেতরে, আমাদের ভেতরে গীতায় ভগবান বলছেন বৈশ্যানর অগ্নি, ভগবান বলছেন আমি বৈশ্যানব বৈশ্যানর অগ্নি হিসাবে সমস্ত দেহে থেকে চব্বশ লোহ পেয়েও যা কিছু ভোজন করে এটা আমি ভোজন করাই, ও তো খেয়ে নিলি তুই, কে ভজন করার দেখতে কে ও তুই খেয়ে নিলি, খেয়ে নিলি তারপর কে বুঝতেই পারছি না কে হজম করা লোকে, তারপর সেই খাবারের সারবস্তুগুলো শরীরে কে নিয়ে যাচ্ছে, আবার যখন জন্মেছিলি তখন থেকে মায়ের পেট থেকে তখন তো হাটটা ডুক দুঃখ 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 করছে, এখনও বন্ধু করেছে, শেষ সময় চিতা চিতাতে যাওয়ার আগে বন্ধু ডুক ডুক করবে, কে বানালো এই মেশিনটা, কোনো বিরাম নেই কিছু নেই, চলছে তো চলছে, হ্যাঁ তুই তো রেস্ট নিস তো ঘুমিয়ে নিস, কিন্তু আপনার তো রেস্ট নেয় না, রেস্ট নেয় দেখি একটা চিন্তা, কমন সেন্স থাকলে চিন্তা করা যায় কী রে বাবা, একটা হার্ট সে ভগবান তৈরি করেছে সে চলছেই, আজ পর্যন্ত কোনো সময় হয়নি যেদিন বন্ধ হয়েছে, আজ দিন বন্ধ হলো তো কেন মেশিন বন্ধ, যা এবার চলে গেল বলো হরি হরি বল হবে, কিন্তু চিন্তা করে না, এগুলো সব অজান্তে হচ্ছে, কী করে শরীরের ক্রিয়াগুলো অজান্ত হয়ে আমরা কোনো ধ্যান দিই না, কে রক্ত চলাচল হচ্ছে সব অটোমেটিক সব হচ্ছে, কে করছে পাম্প হচ্ছে হার্ট পাম্প করছে চলে যাচ্ছে আবার আসছে, কী কীভাবে করলেন ভগবান এসব তো আশ্চর্য, কিন্তু কেউ চিন্তা করেন। কাজেই বলছেন যে অগ্নি, অগ্নি যেমন কাঠের ভেতরে থাকে, অগ্নি কাঠের ভেতরে থাকে তো, হ্যাঁ স অগ্নি থাকে, অগ্নি কাঠের ভেতরে আছে কিন্তু জানা যায় না, যদি অগ্নিটাকে জ্বালান তখন কাঠ কাঠটা পুড়লে পড়ে অগ্নি, অগ্নি আছে ওর ভেতরে, অগ্নি লুকিয়ে আছে, সূর্যের থেকে যে তাপ নিয়েছিল গাছ সেই তাপগুলো অগ্নিরূপে গাছের মধ্যে লুকানো থাকে, ওই কাঠগুলো বোঝা গেল সেগুলো তাপরূপ বেরোয়, সেই জন্য এখানে বলছেন সমায়ায়া সৃষ্টমিদম সদসত লক্ষণম বিভু প্রবিষ্ট ইয়তে তত্তৎ স্বরূপ অগ্নি রেবৈধসি, এখানে একটা আশ্চর্য ব্যাপার যে বলছেন কাঠের ভেতরে যেমন অগ্নি থাকে বাইরে কিছুতেই বোঝা যায় না, কিন্তু যেই কাঠটাকে জ্বালাবে তখন কিন্তু আগুন বেরিয়ে আসবে, এবং কেমন বেরোবে বলে এইটুকু যদি কেউ এইটুকু কাঠ দেয় ওইটুকু আগুন জ্বলবে, বিরাট কাঠ দিল বিরাট আগুন জ্বলবে, ঠিক সেরকম এই আত্মা হাতির শরীরের ভেতর ঢুকে হেরাম হয়ে যাচ্ছে, সেই আত্মাটা মশার ভেতরে ঢুকে এইটুকু হয়ে যাচ্ছে, বোঝা গেল কী আশ্চর্য কী ম্যাজিক চলছে, সেই আত্মাটাই আছে কিন্তু হাতির ভেতর ঢুকলে সে হাতি হয়ে যাচ্ছে, আমি একটা হাতি বিরাট, বাঘের ভেতরে ঢুকলে যে যেমন কর্মকজে ঢুকছে, এইগুলো পুনঃ পুনঃ আমাদের চিন্তা করে দেখা দরকার, কালকে এ নিয়ে আলোচনা রাত হয়ে গেলে আপনাদের কষ্ট হবে, আজকে এই পর্যন্ত আলোচনা বিশ্রাম রাখা প্রয়োজন, রমণী রমণী জনসঙ্গ সুকাঞ্চ সখী
charame bhayadam purusartho haram tejo alno katha tejo gyammo katha sakalam vipalam bhajo godrum kanano ranjibidum bhajo godrum kanano ranjibidum bhajo godrum kanano ranjibidum vanchakalpaturoshike basindeva dhanyavad jai guru.